নমস্কার বন্ধুরা, আসুন এখন হ্যান্ড কাটারের বিশেষ বৈশিষ্ট্য এবং অংশগুলি সম্পর্কে কথা বলি। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, এটি একটি হ্যান্ড কাটার। ওপাশ থেকে দেখুন, হ্যান্ড কাটারটির ওজন 2.8 কিলোগ্রাম, যা আপনাকে দীর্ঘ সময় ধরে কাজ করতে সহায়তা করে। পাওয়ার কেবলটি প্রায় 2.5 মিটার, যা আপনার অনেকটা দূর থেকে কাজ করতে সুবিধা। হ্যান্ডেল গ্রিপ ইনসুলেট, একটি অন এবং অফ বোতাম রয়েছে, যা কাজ চলাকালীন ব্যবহার করা যেতে পারে। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন যে একটি ব্লেড গার্ড রয়েছে, যা আপনার জন্য নিরাপদে কাজ করা সহজ করে তোলে, এবং কোনো থ্রোব্যাক নেই। পুরো বডি এবং টুল বেস প্লেট আছে এবং এগুলি সব পাউডার দ্বারা প্রলিপ্ত। একটি কাটিং ডেপথ স্কেল রয়েছে, যা পছন্দসই দৈর্ঘ্যে সেট করা যেতে পারে। কাটিং ব্লেড আনুমানিক 4 এবং কাটিং ডেপথ 4.0 মিমি। একটি রিং স্প্যানার এবং একটি হেক্স কি ব্যবহার করে আপনি সহজেই ব্লেডটি ভিতরে ফিট করতে পারেন। সেফটি গ্লাভস এবং উপযুক্ত পোশাক পরে কাজ করুন। ব্লেড ঢোকানোর আগে নিশ্চিত করুন যে হ্যান্ড কাটারটি আনপ্লাগ করা আছে। ম্যাটেরিয়ালের জন্য সঠিক কাটিং ব্লেড বেছে নিন। রেঞ্জ ব্যবহার করে ব্লেড নাট আলগা করুন। আরবরের চিহ্নগুলির সাথে কাটিং ব্লেড সোজা করে রাখুন। একটি রেঞ্জ দিয়ে ব্লেড নাটটিকে নিরাপদে আঁট-সাঁট করুন। ডেপথ স্কেল নব ব্যবহার করে কাটিং ডেপথ সেট করুন। হ্যান্ডেলটি শক্তভাবে ধরে রাখুন এবং কাটারটি ম্যাটেরিয়ালটির উপর রাখুন। হ্যান্ড কাটারটিকে সঠিক পাওয়ার সোর্সে প্লাগ করুন। কাটিং লাইন বরাবর সমান চাপ দিয়ে কাটারকে গাইড করুন। ব্লেডকে কাজ করতে দিন, অতিরিক্ত চাপ এড়িয়ে চলুন। একটি অবিচলিত গতি বজায় রাখুন এবং পথ অনুসরণ করুন। কাটার থামাতে ট্রিগার সুইচটি ছেড়ে দিন। পাওয়ার সোর্স থেকে হ্যান্ড কাটারটি আনপ্লাগ করুন। নিয়মিত পরিষ্কার করা, ময়লা সরাতে এবং স্মুথ অপারেশন চালিয়ে যেতে ব্লেড এবং হ্যান্ডেল পরিষ্কার করুন। ব্লেড পরিবর্তন করা, ভালো কাটা বজায় রাখার জন্য ব্লেডটি নিস্তেজ বা ক্ষতিগ্রস্ত হয়ে গেলে বদলে দিন। তৈলাক্তকরণ, ব্লেড মেকানিজমকে মসৃণভাবে কাজ করতে সময় সময় অল্প পরিমাণ লুব্রিকেন্ট লাগিয়ে দিন। স্টোরেজ, আর্দ্রতা এবং উচ্চ তাপমাত্রা থেকে দূরে একটি শুষ্ক এবং নিরাপদ জায়গায় হ্যান্ড কাটার রাখুন। নিরাপত্তা পরীক্ষা করে দেখা,
প্রতিবার ব্যবহারের আগে নিশ্চিত করুন যে ব্লেডের লকিং মেকানিজম সঠিকভাবে কাজ করছে এবং ব্লেডটি সঠিকভাবে লক করা রয়েছে। হ্যান্ডেল পর্যবেক্ষণ করুন। ব্যবহারাদির ফলে ক্ষয় বা ক্ষতির কোনো চিহ্নের জন্য হ্যান্ডেলটি যাচাই করুন এবং প্রয়োজনে টুলটি বদলে ফেলুন।